আজকে আবার চলে এলাম আপনাদের সামনে কিছু স্পিকার নিয়ে। এই স্পিকারটা আপনাদের দেখাবো, সাউন্ড কোয়ালিটিও শোনাবো। খুবই ভালো একটা স্পিকার। এটা হচ্ছে সুইটনের 4 ohms 20 ওয়াটের 4 ইঞ্চ স্পিকার। দুটোই সেম, দুটো কিনে নিয়ে এসেছি। তো এখানে বলে দিই যে সুইটন এটা কিন্তু আমাদের এই কলকাতায় কিন্তু এটা কোম্পানি আছে। তো আজকে যেটা আছে সেটা হচ্ছে উফার, দুটোই কিন্তু উফার। আজকে লুকস দেখে নেব কেমন দেখতে, এটা কেমন দেখতে দেখে নেব, আর এর সাউন্ড কোয়ালিটি আর ম্যাগনেট সাইজ এগুলো সব দেখে নেব। তবে আরএমএস পাওয়ার আর ওয়াটেজ এটার ভেতরে আমি একটা, এই দুটোর উপরে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। এটা খোলাই আছে, কেন কেনার সময় দেখে নিয়েছিলাম। তো ফার্স্ট টাইম দেখুন এটা কেমন দেখতে। এটা লোকাল মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, চাঁদনি মার্কেটে যাওয়ার সময় পাইনি। ছোটোখাটো একটা দুটো জিনিসের জন্য চাঁদনি মার্কেট গিয়ে কোনো হয়তো একটু কম দামে পেয়ে যাব, কিন্তু যা সময় চলে যাবে তার থেকে লোকাল মার্কেটে একটু দাম বেশি গেলে সময়টা বেঁচে যায় অন্য কাজের জন্য। যদি সুইটন কোম্পানির হয় তো আপনারা দেখবেন যে এরকম সিল করা থাকে কিনা। সবসময় কিন্তু সিল দেখে নিয়ে আসেন, এইগুলো কিন্তু সিল থাকে। আর এই সিলটা যদি আমি প্লাস্টিকটা কেটে দিই এটা ফেরত নেয় না। এটা ম্যাগনেট সাইজটা অনেকটাই বড় ম্যাগনেট সাইজ। 4 ohms 20 ওয়াটের। তো এটা লুকস দেখুন, খুবই কিন্তু ভালো দেখতে, খুবই ভালো দেখতে। স্টিল ক্যাপটা আছে, স্টিল ক্যাপের জন্য কিন্তু প্রায় 700 গ্রামের কাছাকাছি ওয়েট আছে। এটা ম্যাগনেট সাইজ আপনাদের দেখাই। ম্যাগনেট সাইজ আপনাদের হচ্ছে 2.5 ইঞ্চ থেকে কিন্তু বেশি। এ দেখুন এটা ইঞ্চ, এটা 3 ইঞ্চ। এখানে একটু যাবে, 2.5 ইঞ্চির থেকে একটুখানি বেশি, মানে এই এতটা, প্রায় 3 ইঞ্চ কাছাকাছি, 3 ইঞ্চের কাছাকাছি এর ম্যাগনেট সাইজ। আর এটা 4 ইঞ্চ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন 4 ইঞ্চ। এটা যেহেতু উফার সেহেতু বেসটা একটুখানি কিন্তু কম হবে। সাব উফার হলে একটু বেসটা বেশি হয়, তবে ভোকাল যেটা সেটা কিন্তু খুব দুর্দান্ত আউটপুট হওয়ার কথা। বক্সের ভেতরে যদি থাকে একটা ক্যাবিনেটের ভেতরে, সেটা কিন্তু আউটপুট রেজাল্ট আরো ভালো হবে। এটা কিন্তু ভোকাল খুবই ভালো। এটা একটা সাব উফার আর একটা এই 4 ইঞ্চের একটা যদি উফার কানেক্ট করেন, আপনার কিন্তু যে ভোকাল যে কোয়ালিটিটা এটা কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে যে কোনো বক্সে। দারুণ দারুণ কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো। সুইটনের যে কোনো স্পিকারের কোয়ালিটি দেখছি খুবই ভালো কোয়ালিটির, আউটপুট রেজাল্ট কিন্তু ভালোই। আপনাদের কি মতামত আছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো সাউন্ড কোয়ালিটি খুবই পছন্দ হয়েছে। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারবেন আমি জানি না। আর আপনারা কেমন লেগেছে আমাকে সাউন্ড কোয়ালিটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আগে কিন্তু এই ব্ল্যাক কোটিংটা থাকতো না, এমনি স্টিল কালার পাওয়া যেত। এখন কিন্তু এটা এরকম ব্ল্যাক করে দিয়েছে। এটা খুবই দেখতে ভালো লাগছে দেখতে।
তো আজকের ভিডিওটা আপাতত এটুকু, দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।